নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। কিছুদিন ধরেই স্নোস্টর্মের একটা ফোরকাস্ট ছিল যে আজকে শনিবার স্নোস্টর্ম হবে। মোটামুটি 3 থেকে 5 সেন্টিমিটার মতো স্নো অ্যাকুমুলেটও হবে, মানে ভালোই রাস্তায় বরফ জমবে। আপনারা হয়তো আমার গলা আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন যে আমি কেন এতটা এক্সাইটেড নই স্নোফল নিয়ে। এটা ভুল যে আমি এক্সাইটেড নই, আমি খুবই এক্সাইটেড। এত সুন্দর লাগছে চারপাশটা, কিন্তু আমাদের ফ্যামিলির 3 জনই কোভিডে আক্রান্ত। হ্যাঁ, ঠিক শুনছেন, আবার কোভিড ফিরে এসেছে বলা ভুল হবে। প্রত্যেক বছরই কোভিড হয়েই চলেছে, আর ভাইরাসও মিউটেড হয়ে নানা রকমভাবেই সেটা কমপ্লিকেটেড হয়ে উঠেছে। এবারে যে ভ্যারিয়েন্টটা সেটা হচ্ছে JN1 ভ্যারিয়েন্ট। এই ভ্যারিয়েন্ট খুব তাড়াতাড়ি ছড়াচ্ছে। আমাদের এখানে প্রায় 80% মতো কোভিডে আক্রান্ত, মানে বুঝতেই পারছেন যে কী অবস্থা। কলকাতায় থাকতে ওরকম ভরা কোভিডে বাজার, হাট, অফিস, যেহেতু গভর্নমেন্ট সেক্টরে ছিলাম তাই জন্য আমার অফিসেও লকডাউন বলে সেরকম কিছু ছিল না, যেতে হয়েছিল। তারপরেও কোভিড আমাদেরকে ছুঁতে পারেনি। কিন্তু এখানে এসে বলতে পারেন একরকম তো আইসোলেশনেই থাকি, কারোর সাথেই দেখা, যাতায়াত সেরকম কিছু নেই, দূরে দূরেই সব কিছু। কিন্তু তারপরেও আজকে আমরা ফুল ফ্যামিলি কোভিডে আক্রান্ত। প্রথম দিকে একদমই বুঝতেই পারিনি। প্রথমে সৌরভের শরীরটাই খুব খারাপ হয়েছিল। একদিনকে হঠাৎ করে খুব ঠান্ডা লাগা, জ্বর, আমরা সেভাবে বুঝিনি যে ওটা কোভিডেরই কোনো সিমটম ছিল। তারপরের দিনকে আমরা বেরিয়েছি, ঘুরেছি, কিন্তু সেটা বুঝিনি। হঠাৎ করে একদিন সন্ধ্যে থেকে আমার অসম্ভব জ্বর শুরু হয়। মানে সে জ্বরটা একটা অদ্ভুত ধরনের, সারা গা যেন মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। মনে হচ্ছে আমাকে যদি এখন কেউ ঠান্ডা জলে চান করিয়ে দেয় তাতেও হয়তো আমার কোনো অসুবিধা হবে না। ভালো ঠান্ডার মধ্যেও যেন মনে হচ্ছে বারবার চান করি। 103, 103.4 এরকম জ্বর নিয়ে প্রায় 3-4 দিন আমি কাটিয়েছি। আমার জ্বরের প্রায় 2 দিনের মাথাতেই আমার ছেলের হাই ফিভার শুরু হলো। এতটাই হাই ফিভার, মানে 104.7 পর্যন্ত জ্বর উঠে গেছিল। এখানের ডাক্তারের ব্যবস্থা আসলে নতুন এসেছি তো, সেই ক্ষেত্রে দেখতে গেলে আমাদের ইন্ডিয়ার ডাক্তার ব্যবস্থা অনেক বেশি উন্নত লাগে। কিছু না হলেও আমাদের ওখানে একটা অ্যান্টিবায়োটিক, কাফ সিরাপ লিখে দেয়, কিন্তু এখানে ডাক্তার ব্যবস্থা ভীষণ স্লো, আর ভীষণ পরিমাণে ওরা ধৈর্য নিয়ে একটু ওয়েট করে, হুটহাট করে অ্যান্টিবায়োটিকও দেয় না। তাই আমাদের এখানে ডাক্তারকে কল করেও ডাক্তার আমাদের শুধুই জ্বর কামানোর ওষুধ বাদে আর কিছুই দেয়নি। আর বাচ্চার ক্ষেত্রেও তাই। এখানে বলে রাখা ভালো যে কোভিডের কী কী সিমটম ছিল, আর কখনই বা বুঝবেন যে কোভিডটা টেস্ট করা উচিত। আমাদের এবারে বলা ভুল, আমাদের এটা প্রথমবার কোভিড হয়েছে, তাই জন্য আমরা খুবই প্যানিক ছিলাম। আমাদের ক্ষেত্রে সিমটমসগুলো ছিল বার্নিং সেন্সেশন, একটা ইনফ্লেমেশন সবসময়তে, আর খুব ড্রাই কাফ, ড্রাই থ্রোট, আর মনে হচ্ছে নাক জ্বালা করছে, আর সাথে করে প্রচণ্ড পরিমাণে ব্রিদিং প্রবলেম। এমনি যে অক্সিজেন লেভেল খুব কমে গেছিল সেটা নয়। আমার 1-2 দিন যখন খুব হাই ফিভার ছিল সেই সময় অক্সিজেনটা একটু কমে গেছিল, প্রায় 88 মতো হয়ে গেছিল, আর প্রচণ্ড পরিমাণে হাই হার্ট রেট ছিল। কিন্তু সৌরভের ক্ষেত্রে সেই সব জিনিস কোনোটাই ছিল না। আমার ক্ষেত্রে আমি প্রচণ্ড প্যানিক করছিলাম, সেই জন্য হচ্ছিল।
কারণ সাথে করে আমার ছেলেরও প্রচণ্ড জ্বর ছিল। আমি যে রেস্ট নেব বা সৌরভ যে রেস্ট নেবে সেরকম স্কোপ আমাদের হয়নি একদমই। তো সেই জন্য কোভিডের এই সিমটমসগুলো, ব্রিদিং প্রবলেম আর এই হার্ট রেট বেশি হয়ে যাওয়া আর অক্সিজেন কমে যাওয়াটা খুব ঘন ঘনই আমার হচ্ছিল। বাকি হেডেক তো ছিলই, হাই ফিভার আর প্রচণ্ড পরিমাণে গা হাত পায়ে ব্যথা। যাই হোক, আজকে 6 তারিখ, মোটামুটি 4 দিন হয়ে গেছে আমি 2 তারিখ থেকে জ্বরে পড়েছি আর আজকে 6 তারিখ। একটুখানি জ্বরটা কম আসছে, তাহলেও 98-99 তো রয়েছে। কিন্তু তা বলে কি এত সুন্দর ওয়েদারটা এনজয় করব না? সেটা তো নয়। আপনাদের আশীর্বাদে আমার বাচ্চার মোটে 2 দিনই জ্বর এসেছিল, তারপরে ও সবচেয়ে বেশি তাড়াতাড়ি ফিট হয়ে গেছে আমাদের থেকে। আমাদের তো দুর্বলতা রয়েইছে। আজকে দেখুন, কোভিড স্পেশাল মেনুতে বাইরে বরফ পড়ছে আর আমরা একটু ভাত, আলু সেদ্ধ আর করলা ভাজা খাচ্ছি, আর ডাল, আর একটু স্যালাড বানিয়ে নিয়েছি। খুব ভালো করে খেলাম, জানেন তো। যাই হোক, অনেক হয়েছে অসুস্থতার গল্প, আর বেশি শরীর খারাপের গল্প করব না। এখন চলুন একটু বাইরেটা ঘুরেই আসি। আমার বাড়ির চারপাশটা একটু টুকটুক করে হেঁটে দেখে নিত, কি সুন্দর লাগছে, পুরো ছবির মতো লাগছে। এরকম সুন্দর জিনিস যে দেখব কোনো দিন আশাও করিনি, কোনো দিন স্বপ্নেও ভাবিনি। হ্যাঁ, আমি স্নোফল দেখেছি এর আগেও, সে অপূর্ব এক ফিলিংস, সে অপূর্ব লাগতো। তখনও স্নোফলের মধ্যে আমি আমার বর দুজনে মিলে ট্রেক করে বেরিয়েছি, এ পাহাড় ও পাহাড়, খুব ভাল লাগতো। সেটা একটা অন্য রকম এক্সপিরিয়েন্স, আর এটা একটা পুরো অন্য রকম এক্সপিরিয়েন্স। চলুন তাহলে একটু ঘুরে আসি। জানি আপনারা হয়তো ভাববেন যে মেয়েটা পুরো পাগল, এত শরীর খারাপের মধ্যেও রাস্তায় বো বো করে ঘুরে বেড়াচ্ছে। আসলে খুব ইচ্ছে করলো, কারণ এই দিনটা তো আর আসবে না। কোভিডের মতো তো আছেই, সেটা তো প্রিকশনটা আমাদেরকে নিতে হবে, কিন্তু এত সুন্দর প্রকৃতির শোভাটা তো আর দেখতে পারবো না। তাই জন্য একটু ঘুরেই আসি। তাহলে আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করি আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে আপনাদের আরও নতুন নতুন ব্লগ করে দেখাতে পারবো। কি নিয়ে এসছো তুমি? থার্মিটাল। কি করবো আমি? জিপটা কিরম করবো? অঙ্ক? আচ্ছা, দেখি। থাকবে অনেক দাঁড়া, অনেক দেখো কি হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগছে আমার ব্লগ সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। তাহলে চললাম, আবার দেখা হবে আমার আর একটা নতুন ব্লগে।